হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর বিরিয়ানি বানাচ্ছি। আর আজকে বিরিয়ানিটা হলো আমার ছেলের ডিমান্ড। আমার ছেলে বলছে, মা অনেক দিন হলো বিরিয়ানি খাইনি, তো আজকে বিরিয়ানি বানাও। তো ছেলের ডিমান্ড পুরো তো করতে হবে, তাই না বলো বন্ধুরা? তো আমি বিরিয়ানির জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখো, ভাতের মধ্যে আমি এই জিনিসগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে অল্প নুন দিব। নুন দিলে ভাতটা ভালো হয়, খেতে টেস্টি হয়। আর অল্প তেল দিয়ে দিব। তেল দিলে কি হয় বন্ধুরা, ভাতটা মানে একটার সাথে একটা লাগে না, খুব সুন্দর ঝরঝরে হয়ে থাকে ভাতটা। তো আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হলে, ভাতটা আমি বেশি করি না, 80% করি। তারপর ভাতটা হলে পরে আমি বিরিয়ানিটা বসাবো। এদিকে বিরিয়ানির জন্য আমি বাদবাকি জিনিসগুলো রেডি করে রাখবো। তো প্রথমে তো আমি দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছি, দই আর বাকি মশলা দিয়ে ম্যারিনেট করার পর আধ ঘন্টা রাখার পর আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, আর বিরিয়ানির জন্য আমি রেডি করছি। তো বন্ধুরা, বিরিয়ানি বানালে তো অনেক ঝামেলা হয়, তোমরা তো জানোই। বিরিয়ানি যদি করতে যাই মানে অনেক টাইম লেগে যায়। তো দেখো আমি বিরিয়ানির লেয়ারগুলো দিচ্ছি। তো প্রথমে আমি একটা লেয়ার নিচে দিয়েছি, ওটা দেখাইনি তোমাদেরকে। আর লাস্টের লেয়ারটা দেখাচ্ছি তোমাদেরকে। মাংস দিয়ে তারপর আমি যা যা দিই এটার মধ্যে, সেদ্ধ করা আলু, তারপরে ডিম, এগুলো দিয়ে, আর বাদবাকি কেওড়া জল আর লেবুর জল, তারপরে এই যে এটা বেরিস্তা আমি বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে, বেরিস্তাটা উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর বাদবাকি যা জিনিস বিরিয়ানিতে লাগে সবই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বিরিয়ানি তো তোমরা সবাই বাড়িতে বানাও, তো এক একজন এক এক রকম করে বানায়। তো সবের আলাদা আলাদা পদ্ধতি। তো আমি এইভাবেই বানাই। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে বানাই। তো দেখো, এখানে আমি সবগুলো জিনিস দিয়ে দিচ্ছি। আমি বাটিতে সব মিক্স করে রেখে দিই। মিঠা আতর, কেওড়া জল, তারপরে দুধের সাথে অল্প ফুড কালার দিয়ে, তবে সুন্দর হয় বিরিয়ানির কালারটা, অল্প হলুদ হলুদ হয়, দেখতে খুব সুন্দর লাগে, তাই না বলো? তারপরে এটা আমি সব কিছু দিয়ে উপর দিয়ে অল্প পুদিনা পাতা দিয়ে আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিই। ফয়েল পেপার দিয়ে দিই কারণ আটা দিয়ে করলে ওটা আমার ঝামেলা লাগে, আমি করি না। আমি ওটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দমে দিয়ে দিই। আধা ঘন্টা দিলে হয়ে যায়, আধা ঘন্টা দিয়ে দিই। তারপর দেখো আমি আধা ঘন্টা হয়ে গেছে আমার। আর এখন বিরিয়ানিটা খুলছি, খুলে তোমাদেরকে দেখাই কেমন হলো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখা যাচ্ছে। ক্যামেরাতে এত বোঝা যাচ্ছে না মনে হয়, জানি না, কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছিল। দেখো কালারটাও কি সুন্দর এসছে। মাঝে মাঝে অল্প ভাতটা হলুদ হলুদ হয়ে আছে, খুব ভালো লাগে দেখতে, তাই না? একদম রেস্টুরেন্টের মতন হয়। আর খেতেও কিন্তু বন্ধুরা খুব টেস্টি হয়েছিল। এই দেখো আমি প্লেটটাও সাজিয়ে নিয়েছি। তো আমার বিরিয়ানি রেডি। তো আজকে দুপুরের লাঞ্চ ছিল আমার বিরিয়ানি। তো আমরা এনজয় করি খাওয়া। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই।